সকালবেলা গিয়ে ওদের ঘরে দেখি দুজনে এরকমভাবে উল্টোপাল্টাভাবে শুয়ে রয়েছে, ঠিক করে রাত্রে শোয়নি। তো যাই হোক, ওদের দুজনকে তুলে দিলাম। তুলে দিয়ে আমি কেকাকেও নামালাম, যে কেকাকে বললাম যে আয় নেবে আয়, আর একটু ছাদে চলে যাও। ও রোজই যায়, তো ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ও কেমন যেন একটা করছিল। যাই হোক, উড়ে গেল। উড়ে গিয়ে আমরা ওকে একটা আপেল খেতে দিলাম, ও সেটা খেলো, একটুখানি খেলো, খেয়ে জল খায়। একটা কল আছে সামনে, সেটাতে জল খায়। কলটা খারাপ তো, সহজে ঘুরে যায় বলে সেই কলটা থেকে ও দেখো খুলে জল খায়। তো সেদিনকার জলও খেয়েছিল। তো আমরা আবার হাসাহাসি করলাম, কিরে কেকা ওপর দিয়ে জল খাচ্ছিস আর নিচে জল পড়ছে, এরকম ব্যাপার আর কি। তো যেইখান থেকে ওই কলের মুখটা দিয়ে অল্প অল্প জল পড়ে, ওখান থেকে ও জল খাচ্ছিল। তারপর আমি বলছিলাম যে কেকা চল নিচে চ। হঠাৎ ওর কী হলো কি জানি, জল খেতে খেতে হঠাৎ একটা পাখির আওয়াজ শুনতে পেয়েছিল, যেটা ক্যামেরা ক্যাচ করেনি। এরকম একটা আওয়াজ ছিল, সেটা শুনেই ও হঠাৎ উড়ে গেল। তো আমরা তো চেঁচামেচি শুরু করে দিয়েছি, কেকা উড়ে গেল, কেকা উড়ে গেল, খুব চিন্তা। তারপর আর পাচ্ছি না, ওকে অনেক ডাকাডাকির পরও কেকা আসছিল না, ওই পাখিটার পেছন ধাওয়া করে ও কোথায় উড়ে গেছিলো। তারপর আমরা সর্বক্ষণ খুঁজেছি, আমাদের বাড়ি যত লোক ছিল সবাই মিলে কেকাকে খুঁজতে বেরিয়েছিলাম। খুঁজে খুঁজে পাইনি কেকাকে, মনে হচ্ছিলো কোথায় যেন ডাকছে, কিন্তু আমরা ঠিক দেখতে পাচ্ছিলাম না। তো এরকম পরিস্থিতিতে আমরা বাড়ি ফিরে আসি। তো দুপুরের দিকে বেজায় একটু বৃষ্টি হয়, ভালোই বৃষ্টি হয়। খুঁজে আমরা পাইনি, বৃষ্টি হয়। তো বৃষ্টি মানে সবে হয়েছে, মানে হচ্ছে, ভিজে যাচ্ছে আর হবে, এরপরে জোরে বৃষ্টি আসবে এরকম সময়। তো ওপর থেকে আমাদের মেয়েটা বললো যে গাছের মধ্যে নাকি কোন গাছে বসে রয়েছে। আমরাও তড়িঘড়ি ছাদে গেলাম, কারণ সবসময় আমাদের চোখ ছিল, বারবার ছাদে উঠে দেখছিলাম যে ও আসে কিনা। তো দেখছি যে ওপরের একটা ওই পাশের বাড়ির ছাদে ও বসে রয়েছে, যেটা ক্যামেরা ক্যাপচার করা হয়নি টেনশানে আর কি, ওকে ডাকার জন্য। তারপর ওকে ডাকতে দেখি উড়ে এসে রডটার ওপর এসে বসলো। তারপর আমরা ধনিমাকে বললাম যে একটা চকলেট দে, ওর তাহলে নিচে নিচে আসতে চাইছিল না, ভয়ও পাচ্ছিল খুব। তো ওর চকলেটটা দেখেও আস্তে আস্তে নিচে এলো। তারপর আমরা আস্তে আস্তে ওটাকে দেখি ওকে ঘরের মধ্যে নিয়ে গেলাম। এই হলো ব্যাপার। তাও ওপর দিকেই যেতে চাইছিল, কিন্তু আমরা যেতে দিইনি। তারপর আর কি পরের দিন সকালবেলা ওকে আবার একটু ছাদে নিয়ে গেলাম, আর বললাম ভাই একটু প্রমিস করো তুমি আর উড়ে যাবে না তো। তা ও দেখলাম ভয় কাটিয়েছে, একটু একটু ভয় ওর ছিল, সে পরের দিন সকালেও ছিল, কিন্তু মুখে মানে ওর মুখটা আমার হাতের ওপর রেখে ও প্রমিসের মতো করলো যে ও আর উড়ে যাবে না। ও তো বুঝতে পারে মোটামুটি সব কিছুই, তো উড়ে যাবে না এরকম ব্যাপার। তারপরে একটু খেললো, আর খেলার পর আমরা ওকে আবার নিচে নিয়ে চলে গেছিলাম। তো এইভাবেই কেকা হারিয়ে যাওয়া এবং ফিরে পাওয়ার পুরো গল্প। ধন্যবাদ।